একদিন এক সুন্দর সবুজ জঙ্গলে ছিল একটা বড় নদী। নদীর ধারে একটা বিশাল আম গাছে বাস করত এক চঞ্চল বানর। সারা দিন সে গাছে লাফালাফি করত, মিষ্টি ফল খেত আর গান গাইত। একদিন বানরটা নদীর পাড়ে তাকিয়ে দেখল একটা কুমির বসে আছে। কুমিরটা খুব ক্লান্ত দেখাচ্ছে। বানর নিচ থেকে বলল, এই বন্ধু, তুমি এত চুপ করে বসে আছো কেন? কুমির বলল, আজ কিছুই খেতে পাইনি, তাই একটু ক্ষুধায় কষ্ট পাচ্ছি। বানর হেসে বলল, তাহলে এই নাও, আমার গাছের কিছু পাকা আম খাও। বানর গাছ থেকে অনেকগুলো ফল চিয়ে কুমিরের সামনে ফেলল। কুমির ফল খেয়ে তৃপ্ত হয়ে বলল, ওহ দারুণ, তুমি সত্যিই ভালো মানুষ বানর। তারপর থেকে প্রতিদিন বানর আর কুমিরের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল। বানর প্রতিদিন কুমিরকে ফল দিত, কুমিরও নদীর গল্প শোনাত। একদিন কুমিরের স্ত্রী রেগে বলল, তুমি প্রতিদিন ওই বানরের ফল খাও, কিন্তু আমার জন্য কিছু আনো না। কুমির বলল, কাল আমি ওকে বলবো তোমার জন্য কিছু ফল দিতে। কিন্তু স্ত্রী বলল, আমি ফল চাই না, আমি ওই বানরের হৃদয় খেতে চাই। শুনেছি যে ফল খায় তার হৃদয় খুব মিষ্টি হয়। কুমির প্রথমে ভয় পেল, কিন্তু স্ত্রীর জেদের কাছে হার মানল। পরের দিন সে বানরকে বলল, আমার স্ত্রী তোমার ফল খুব পছন্দ করেছে, সে তোমাকে আমাদের ঘরে দাওয়াত দিয়েছে। বানর খুশি হয়ে বলল, আমি তো গাছে থাকি, নদী পার হব কিভাবে? কুমির বলল, তুমি আমার পিঠে চড়ে এসো, আমি নিয়ে যাব। বানর আনন্দে কুমিরের পিঠে চড়ে বসল। তারা নদীর মাঝখানে পৌঁছালে কুমির বলল, বন্ধু, একটা কথা বলি, আসলে আমার স্ত্রী তোমাকে খেতে চায়। বানর চমকে গেল, কিন্তু সঙ্গে সঙ্গে মাথা ঠান্ডা রাখল। সে শান্ত গলায় বলল, তুমি যদি আগে বলতে, আমি আমার হৃদয়টা সঙ্গে আনতাম, আমি তো সেটা গাছে রেখে এসেছি। কুমির অবাক হয়ে বলল, হৃদয় গাছে রেখেছ? বানর গম্ভীর মুখে বলল, হ্যাঁ, আমার মতো বানররা এমনটাই করে। কুমির বলল, তাহলে ফিরে যাই, তুমি হৃদয়টা নিয়ে এসো। তারা আবার গাছের নিচে এলো। বানর গাছের ডালে লাফ দিয়ে উঠে গেল। উঠেই হাসতে হাসতে বলল, বোকা কুমির, কেউ কি হৃদয় শরীরের বাইরে রাখে? কুমির হতভম্ব হয়ে তাকিয়ে রইল। বানর বলল, তুমি বন্ধুর প্রতি বিশ্বাসঘাতকতা করলে, তাই আজ শিক্ষা নাও। কুমির চুপচাপ নদীর জলে ডুবে গেল। বানর গাছের গালে বসে হাসতে হাসতে বলল, যার মাথায় বুদ্ধি আছে সে যে কোনো বিপদ থেকে বাঁচতে পারে। এভাবেই শেষ হলো বুদ্ধিমান বানর আর বোকা কুমিরের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।